তো গাইস কিছুদিন ধরেই কিন্তু আমার সাইকেলের ক্র্যাঙ্কটা খুব বাজেভাবে নড়ছিল। তো গাইস আমি তোমাদের দেখাচ্ছি, ক্র্যাঙ্কটা দেখতেই পাচ্ছ তোমরা কীরকমভাবে নড়ছে। তো গাইস এখন আমি সাইকেলের দোকানে এসেছি এটা ঠিক করতে। তো গাইস প্রথমে কিন্তু কাকা আমার প্যাডেলটাকে খুলে নিল এবং তারপর এরকম একটা টুল দিয়ে এই বটম ব্র্যাকেটের টাইট দিচ্ছে। তো গাইস তারপর কিন্তু কাকা ভালো মতো সাইকেলের বটম ব্র্যাকেটটা টাইট দিয়ে নিল। তো গাইস তারপর দেখতে পাচ্ছ সাইকেলটা কাকা উঠিয়ে নিল। তো গাইস তারপর কিন্তু নাটটা কিন্তু ভালো মতো টাইট দিয়ে নিচ্ছে। তো গাইস প্যাডেলের নাটটা টাইট দেওয়া হয়ে গেলে ডান পাশের ক্র্যাঙ্কটার ঢাকনাটা খুলে নিল। গাইস দেখতে পাচ্ছ কিন্তু খুব ভালো মতো টাইট দিচ্ছে। তো গাইস তারপর টাইট দেওয়া হয়ে গেলে দেখো আমাদের সাইকেলে নড়ার যে সমস্যাটা ছিল সেটা কিন্তু পুরোপুরিভাবে সলভ হয়ে গেল। তো গাইস ক্র্যাঙ্কটা ভালো মতো টাইট দেওয়া হয়ে গেলে ঢাকনটা ছিল সেটা কিন্তু ভালো মতো লাগিয়ে নিল। তো গাইস এরকমই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখার জন্য ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।